हेलो व्यूअर्स अस्सलामु अलैकुम आशा करी सबाई भालो आछेन। सो आज के भिडियोते आपनादेर साथे एक ट्रस्टेड माइक्रो जॉब वेबसाइट शेयर करब जेखान थेके आपनारा एकदम सहज काज कमप्लीट करार माध्यमे इनकाम करते पारबेन एबं पेमेंट निते पारबेन सरासरि विकास रकेट और नगदेर माध्यमे। एबं ए साइटटा कि पेमेंट करे कि करे ना एकदम प्रमाण सह आमी आपनादेरके ए भिडियोते देखिये देब, ताई भिडियो स्किप ना करे सम्पूर्ण देखबेन। ताहले चलुन कथा ना बाड़िये भिडियोटी शुरू करा जाक। सो हमारे वीडियो डिस्क्रिप्शन बक्स एक लिंक पे जा लिंके क्लिक कर ले मोबाइल ब्राउजारे ठीक ए रखम एक इंटरफेस चले आसें। इस साइटर नाम हे microworkjobs.com। एर आगे साइट नहीं वीडियो मेक करी। सो हमें आबाद माध्यम शेयर करी कारण जरा जरा एखो पर सैटे जॉन करनी ता आज के वीडियो देखार पर जॉन कर फिलबें। सो प्रथम अपना यार होम पेजे देखे नीबें जी की डिटेल्स एखे ए वेबसाइटे देवा आए। सो ये मूलत आपनारा दुईरण काज करते एक जरा एखान काज कर आर्निंग करते चान तारा एखे एमप्लयर हिसाब से काज कर आर्निंग करते ये जरा जर यूट्यूबे भिउज बढ़ानो दरकार फेसबुके फलोवर बढ़ानो दरकार विभिन्न सोशल मीडिया प्लैटफर्मे तादेर फलोवर्स इनक्रीज करा काजगुलो आछे सेगुलो आपनारा ए साइट थेके करे निते पारबेन जब पोस्ट करार माध्यमे। सो सबार प्रथमेई आमादेरके एकटी अकाउंट करते हबे एखाने काज करार जन्य। काज करार जन्य आपनारा एखान थेके साइन आपे क्लिक करबेन। साइन आपे क्लिक करे देबार पर सामने एकटा रेजिस्ट्रेशन फर्म चले आसबे जेखान थेके आपनादेर एकटी साइन आप करते हबे अकाउंट। सो साइन आपे क्लिक कर देर पर आपनादेर सामने एकटा रेजिस्ट्रेशन फर्म चले आसबे एखान थेके आपनादेर अवश्य एकटा अकाउंट करते हबे। सो एखाने तीनटा अपशन पाबेन सेटा होच्छे आई एम ए वार्कार आई एम एन एमप्लयर बोथ। सो जेकोनो एकटा राखलेई हबे डजेंट मैटर। जैक सो प्रथम एखे फार्स्ट नेमे अपने नाम प्रथम अंशी दिए दीबें लास्ट नेमे अपने नाम शेष अंशी दिए दीबें तपर हे इमेल मध्य एक व्यलिड इमेल दीबें यूजार नेमर मध्य अपने नाम पास किस संख्या एड कर एक यूजार नेम बनिए फिलबें तपर एक पासवर्डर मध्य एक पासवर्ड कन्फार्म पासवर्ड ठीक सेम पासवर्ड और आपनारा जान क्च करबें जे कान्ट्री क्ज करबें ठीक से कान्ट्रीटे सिलेक्ट कर देवें तपर एखे एक सिक्यूरिटी कोड पा ये सिक्यूरिटी कोड की आपनारा देखे देखे सिक्यूरिटी कोडर मध्य लिखे दीबें लिखे दिए एखान आपनारा साइन अप पर क्लिक करबें। सो साइन अप पर क्लिक कर लेना अकाउंटे हो जाए तपर आप इमेल एक कन्फार्मेशन लिंक चले आसें एक्टिवेशन लिंक चले आसें अकाउंट के एक्टिवेट करार। सो से ही लिंके क्लिक कर अपना अवश्य अकाउंट के एक्टिवेट कर फिलबें तपर एखे लग इन करारा मात्र जो यूजार नेम दिए से यूजार नेम प्लस पासवर्ड ए दुटा दिए एखान लग इन करते हैं। सो हमारे अलरेडी एक अकाउंट आम जस्ट हमारे यूजार नेम और पासवर्ड दिए लग इन कर देखिए दीची। सो लग इन करारे अपने सामने ठीक ए रखम एक इंटरफेस चले आसें जान अंटे कत कटा क्ज करा कत डलार एखान आर्निंग कर। सो ये अपना क्ज करार्जन अवश्य एखान फ्रीलांस क्लिक करबें क्लिक कर लेना कि पे जामन एखे होम पापर जब्स पा। सो क्ज करार्जन अवश्य अपना जब्सा क्लिक करबें होमे नीचे जो जब्स अपशन आखने क्लिक कर देवें से क्लिक कर लेबसाइटे जावतियों जो सकल काजगुलो आबगलो क्या क्योंकि अपन सामने शो कर। सो प्रथम आपनारा एक देखें एक नीचे चले आसबें एखे अपनारा कैटागरि पे जा कैटागर आपनारा कि काज करते चान जैक एखे और किच्छू करा लगे ना अपना जस्ट एखान देखें जी की क्या आखने देखते एखे सबगलो सीम्पल काज को कमप्लीकेटेड काज एखे नहीं और ये साइटे क्योंकि 100% पेमेंट करके पेमेंट प्रूफ सह देखिए देव एक साथ ही थकूँ देखते थकूँ भिडियो। सो एखे काजट करार्जन आपनारा अवश्य काजे टाइटल क्लिक करबें एखे क्लिक कर दे अपने सामने ठीक एरक एक पेज चले आसें। सो ये देखते पाबें जैचुअलि क्यों क्यों क्जट करते हैं क्या डेस्क्रिपन जब डेस्क्रिपन से पढ़े बुझे शुने क्ज करते हैं जरा एखे क्ज करबें अवश्य ट्राई करबें 100% अक्यूरेट क्ज करार्जन जस्ट को क्ज कर सबमिट कर दी क्योंकि अपना पेमेंट पाने ना कारण जरा जरा एखे क्ज सबमिट करा क्योंकि मैनुअलि प्रत्येक काज रिव्यू करें ता रिव्यू कर देखें जो अपने क्जा कि ठीक ठाक मत कमप्लीट होना तपर क्योंकि अपन के पेमेंट कर। सो जब डिस्क्रिप्शन आपने देखते पाबेन जे की की बला आछे लिंके क्लिक करे फेसबुके गिये एकटी यूट्यूब चैनल लिंक पोस्ट करा पाबेन से लिंके क्लिक कर यूट्यूबे गए जो वीडियो दो मिनट देखे तपर सबसक्राइब कर। सो तारा बोलते चाहसे जखने जो लिंकटे देव आज फेसबुक ये क्लिक कर लेना एक वीडियोर एक यूट्यूबर चैनल लिंक पाबें से यूट्यूब चैने गए जो एक वीडियो दो मिनट देखते हैं तपर चैनल के सबसक्राइब करते हैं मन चाहले अपना वीडियो लाइक करते कमेंट करते तपर एखे हाउ टू प्रूव यू हाव डान इट मैंने अपना जो काजट करूफ करार्जन आप करते
দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গিভ ইউর ইউটিউব অর জিমেল ইউজার নেম, আপনাদের ইউটিউবে যে নামটি আছে বা আপনাদের জিমেলটা যে নামে খোলা সেই নামটি এখানে লিখে দিবেন। তারপরে গিভ ইউ স্ক্রিনশট অফ স্টার্টিং ওয়াচিং ভিডিও, মানে আপনারা যখন ভিডিওটা ওয়াচ করা শুরু করেছিলেন ঠিক তখন একটা স্ক্রিনশট নেবেন। তারপরে দুই মিনিট দেখার পরে একটা স্ক্রিনশট নেবেন। আর অবশ্যই মনে রাখবেন যে টাইমের ব্যবধান, আপনারা প্রথম স্ক্রিনশট আর সেকেন্ড স্ক্রিনশটের মাঝখানে যে টাইমের ব্যবধানটা আছে সেটা অবশ্যই 2 মিনিট থাকতে হবে, কারণ তার মাধ্যমে কিন্তু তারা এটা বুঝতে পারবে যে আপনারা 2 মিনিট ওয়াচ করেছেন। অনেকে কিন্তু আপনারা ভিডিও শুরু করে ভিডিওটা প্লে করে সাজাতে স্কিপ করে দিয়ে 2 মিনিট দেখিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে ফেলেন, সেটা কিন্তু হবে না। আপনাদের টাইমটা কিন্তু অবশ্যই মিলতে হবে। সো এখান থেকে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট এখানে অ্যাপ্লাই ফর জবে ক্লিক করবেন। অ্যাপ্লাই ফর জবে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা এই যে প্রুফগুলো সাবমিশন করার একটা বক্স পেয়ে যাবেন। সো প্রথমে দেখতে পাচ্ছেন টাইপ ইউর টেক্সট প্রুফের মধ্যে আপনারা পাচ্ছেন যে গিভ ইউর ইউটিউব জিমেল ইউজার নেম। সো আপনাদের ইউটিউবের বা আপনাদের জিমেলে যে নামটি দেওয়া আছে সেই নামটি এখানে টাইপ করে দেবেন। তারপরে অবশ্যই আপনারা 2টি স্ক্রিনশট নিয়ে ফেলেছেন ইতিমধ্যে। সো প্রথম স্ক্রিনশটটি আপনারা এখানে আপলোড করে দিবেন। চুজ ফাইলে ক্লিক করলে কিন্তু আপনাদের মোবাইলের যতগুলো স্ক্রিনশট আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। সো যেই স্ক্রিনশটটি এখানে সাবমিট করার কথা ঠিক সেই স্ক্রিনশট আপনারা এখানে সাবমিট করে ফেলবেন। তারপরে দ্বিতীয় স্ক্রিনশটের বক্সটার মধ্যে আপনারা যেই সেকেন্ড স্ক্রিনশটে নিয়েছিলেন ঠিক সেটা এখানে আপলোড করে দিয়ে অ্যাপ্লাই টু জবে ক্লিক করে দিবেন। দ্যাটস ইট, আপনাদের কাজটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পরে তারা এই কাজটিকে রিভিউ করবে। রিভিউ করে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টে সেই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। সো এইভাবে আপনারা দেখে নেবেন যে এখানে কতগুলো কাজ আছে, প্রত্যেকটা কাজ এখানে কমপ্লিট করার ট্রাই করবেন। সো অবশ্যই আপনারা এখানে প্রতিটি কাজ কমপ্লিট করে ফেলবেন, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে 50টা কাজ আছে। সো আপনারা 50টা কাজ সেরে ফেলার ট্রাই করবেন এবং 50টা কাজ শেষ হওয়ার পরে কিন্তু আরও নিউ কাজ এখানে অ্যাড হবে। সো অবশ্যই আপনারা প্রতিদিন যদি আপনাদের এই 50টা কাজ শেষ হয়ে যায় তারপরে এসে এখান থেকে যে কাজগুলো আছে নিউ যে কাজগুলো পোস্ট করা হবে সেই কাজগুলো করা ট্রাই করবেন। সো মোস্ট অফ দ্য জব দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব পেমেন্ট প্রুফ বাংলা, তারপরে অনলি সাইন আপ সিম্পল জব, অনলি রবি এয়ারটেল ইউজার নিউ, এখানে অনেক ইজি কাজ আছে যেমন নিড ইউটিউব সাবস্ক্রাইবার, তারপরে ফেসবুকে পোস্ট লাইক কমেন্ট করা, যে কোনো কাজ বা প্রতিটি কাজের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাদের কী কী করতে হবে এবং সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা এইখানে কাজগুলো সেরে ফেলবেন। সো এইভাবে আপনারা জাস্ট ইজি কাজগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবেন এবং পেমেন্ট নিতে পারবেন আপনারা আপনাদের বিকাশ নগদের মাধ্যমে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পেমেন্ট নিতে হয়। ফ্রিল্যান্সে ক্লিক করে দেবেন। ফ্রিল্যান্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কিছু অপশনস পেয়ে যাচ্ছেন যেমন ড্যাশবোর্ড, তারপরে মাই পেমেন্টস, ডিপোজিট ফান্ডস। সো এই অপশনটা হচ্ছে মূলত যারা এখানে জব পোস্ট করতে চান তাদের জন্য। সো উইথড্র করার জন্য আপনারা উইথড্র ফান্ডসে ক্লিক করবেন। উইথড্র ফান্ডসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অপশনস চলে আসবে যে আপনারা কী কী মাধ্যমে বা কিসের মাধ্যমে উইথড্র করতে চান। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো ইনাফ ব্যালেন্স নেই, আমার $4 ছিল অ্যাকাউন্টে। সো সেই $4 আমি উইথড্র করে ফেলেছিলাম এবং আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিব এখনই। আমার বিকাশের যে মেসেজটা এসেছিলো microworkjobs.com থেকে সেই স্ক্রিনশটটা আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এইখান থেকে উইথড্র করতে হলে মিনিমাম আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্স $2 হতে হবে, তাছাড়া আপনারা উইথড্র করতে পারবেন না। আর আরেকটা ব্যাপারে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যখন এখানে কাজ করে আপনাদের অ্যাকাউন্টে $2 বা $5 হয়ে যাবে তখন আপনারা এখানে একটা অপশন পাবেন যে কনভার্ট টু আপগ্রেড ইউর প্ল্যান, মানে এখানে এই ওয়েবসাইটে আপনারা উইথড্র করার জন্যে আপনাদেরকে এই অ্যাকাউন্টটাকে আপগ্রেড করতে হবে। সো আপনারা যখন উইথড্রতে ক্লিক করবেন তখনই আপনারা সেই অপশনটি পেয়ে যাবেন। সো আপনাদের অ্যাকাউন্টটাকে আপগ্রেড করতে মাত্র $1 প্রয়োজন হবে এবং $1 খরচ করে আপনারা এইখান থেকে আপনাদের অ্যাকাউন্টটাকে আপগ্রেড করে ফেলবেন প্রিমিয়ামে। সো প্রিমিয়ামে আপনারা অ্যাকাউন্টটিকে আপগ্রেড করলেই কিন্তু আপনারা যে কোনো অ্যামাউন্ট যে কোনো সময় উইথড্র করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করলে উইথড্র পাবেন না। সো অবশ্যই আপনারা মাথায় রাখবেন এখানে উইথড্র করতে হলে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটি প্রিমিয়াম অ্যাকাউন্ট হতে হবে। সো প্রিমিয়াম অ্যাকাউন্ট হতে $1 লাগে এবং সেই $1 আপনারা কোথায় পাবেন? সেই $1 আপনারা এই ওয়েবসাইটে কাজ করার মাধ্যমেই সেই টাকাটা দিয়ে সেই ডলারটা দিয়ে আপনারা এখানে প্রিমিয়াম প্যাকেজটা আপগ্রেড করতে পারবেন। তাহলে চলুন এখন দেখিয়ে দিই আমরা যে উইথড্রটা পেয়েছি সেটার যে প্রুফ সেটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আমার যে পেমেন্টটা পেয়েছি microworkjobs.com থেকে। ইউ হ্যাভ রিসিভড $289 ফ্রম এই নাম্বার থেকে, রেফারেন্স হচ্ছে microworkjobs.com। সো এই পেমেন্টটা কিন্তু আমি আজকে পেয়েছি 8:30 বাজে। আর অ্যাকচুয়ালি আমার যে বিকাশ যে নাম্বারটা সেটা আমার অন্য ফোনে ইনসার্ট করা, তাই সেই ফোনে আমি দেখাতে পারলাম না, তাই আমি সেই ফোন থেকে স্ক্রিনশটটা নিয়ে আমি এই মোবাইলে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এনিওয়েজ এটা কিন্তু মাইক্রোওয়ার্ক জবস থেকে কিন্তু এই পেমেন্ট আমি পেয়েছি। সো নিঃসন্দেহে আপনারা এই সাইটে কাজ করতে পারেন, কাজ করে আর্নিং করতে পারেন।
কারণ অনেক ওয়েবসাইট আছে, অনেক মাইক্রো জব ওয়েবসাইট আছে যারা কিন্তু পেমেন্ট ঠিকঠাক মতো করে না, বাট তারা কিন্তু 24 আওয়ার্সের মধ্যে সবার পেমেন্টটা ক্লিয়ার করে দেয়। সো এখানে যতগুলো কাজ আছে সবগুলো করার মাধ্যমে আপনারা ভালো একটি আর্নিং করতে পারবেন, এবং আপনারা যদি চান যে রেফারের মাধ্যমে আর্নিং করবেন সেক্ষেত্রে আপনারা রেফারেলসের মাধ্যমেও আর্নিং করতে পারবেন। সো আপনারা রেফারেলস করার জন্য এখান থেকে ফ্রিল্যান্সে ক্লিক করে দিলে আপনারা একটি রেফার অপশন পেয়ে যাবেন মাই কন্ট্যাক্টে ক্লিক করার পরে। মাই কন্ট্যাক্টে ক্লিক করার পরে এখানে একটি রেফার এ ফ্রেন্ড অপশন পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের রেফার লিঙ্কটি পেয়ে যাবেন। সো এই লিঙ্কটি যদি আপনারা আপনাদের ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করেন যারা অনলাইন থেকে কাজ করার জন্য একটা ভালো ট্রাস্টেড আর্নিং ওয়েবসাইট খুঁজছে, তাদের মাঝে আপনারা এই সাইটটি শেয়ার করবেন, এই লিঙ্কটি শেয়ার করবেন, তারা যখন এখানে কাজ করবে সেটা থেকে আপনারা একটা কমিশন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।